সো ফ্রেন্ডস, এই হচ্ছে বয়ামিক, যেটা আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছি। সো ফ্রেন্ডস, আজকে আমরা দেখবো যে বয়ামিকের আনবক্সিং। সো ফ্রেন্ডস, চলো তাহলে আনবক্সিং করা যাক। সো ফ্রেন্ডস, বক্সের ভেতরে ছিল একটা বিল পেপার আর বয়ামিক। সো ফ্রেন্ডস, এই হচ্ছে বয়ার লেভেলের মিক। সো ফ্রেন্ডস, ফার্স্টে যদি দেখো এখানে বয়ার একটা লোগো দেওয়া আছে, তারপর দেখো এখানে বয়া মিকের একটা ছবি দেওয়া আছে, তারপর দেখো এই বয়া মিকের মডেল নাম্বার দেওয়া আছে BYM1। সো ফ্রেন্ডস, এর সাইডে যদি দেখো এখানে দেওয়া আছে ফর স্মার্টফোনস, ক্যামকার্ডার্স, DSLR, অডিও রেকর্ডার, পিসি এটসেট্রা। সো ফ্রেন্ডস, এর পেছনে যদি দেখো যে ক্লিপ অন ফিচার্সে দেওয়া আছে ক্লিপ অন মিক ফর স্মার্টফোন, DSLR, ক্যামকার্ডার্স, অডিও রেকর্ডার, পিসি ডিসি। সো নেক্সট দেওয়া আছে অমনি ডিরেকশনাল কন্ডেনসেশন মাইক্রোফোন, হাই কোয়ালিটি কন্ডেনসেশন, LR44 ব্যাটারি। সো ফ্রেন্ডস, এর যদি প্রাইস দেখো এখানে রয়েছে 1995 টাকা, কিন্তু আমরা অ্যামাজন থেকে এটা মাত্র 999 টাকায় কিনেছি। সো ফ্রেন্ডস, এটা যদি ওপেন করি তাহলে দেখবে সো ফ্রেন্ডস, এর ভেতরে রয়েছিল একটা ওয়ারেন্টি কার্ড, আর এখানে রয়েছে একটা ইউজার ম্যানুয়াল। সো ফ্রেন্ডস, এবার যদি দেখো যে বয়ামিকের এবার যদি দেখো যে এখানে রয়েছে বয়ামিক, এর কভারটা দেখো একদম লেদারের কভার, খুবই সফট আর খুবই সুন্দর একটা লেদার। সো ফ্রেন্ডস, এর ভেতরে যদি দেখি সো ফ্রেন্ডস, এই হচ্ছে বয়ামিক। সো এখানে দেখো তোমরা, এটা হচ্ছে বয়ামিক, আর এখানে রয়েছে 3.5 mm জ্যাক। সো ফ্রেন্ডস, এর ভেতরে রয়েছে একটা মিকের জন্য একটা স্পঞ্জ, তারপর এর ভেতরে রয়েছে একটা 1:8 একটা বড় মাপের একটা জ্যাক রয়েছে। তো এরপর যদি দেখো এখানে একটা ব্যাটারি রয়েছে, যেটা LR44 ব্যাটারি। সো নেক্সট যদি দেখো এখানে একটা ক্লিপ রয়েছে। সো ফ্রেন্ডস, এই সবগুলো কিন্তু আমরা এবার কীভাবে লাগানো হয় সেটা একবার দেখে নেব। সো এখানে যদি দেখো এই মিকে এখানে একটা অ্যাডাপ্টার রয়েছে। সো এই অ্যাডাপ্টারটা খোলা যায়, সো এখানে তুমি খুলতে পারো। সো এখানে রয়েছে একটা ক্যামেরা, যদি তুমি ক্যামেরা দিয়ে শ্যুট করতে চাও তাহলে এই বাটনটা ওপরের দিকে করে দেবে, তারপর ক্যামেরা দিয়ে শ্যুট করতে পারবে। আর যদি স্মার্টফোন দিয়ে শ্যুট করতে চাও তাহলে এটা নিচের দিকে করে রাখবে। ওকে, এবার কি করবে, এটা খুলবে। সো ফ্রেন্ডস, খোলার পর দেখো এখানে একটা ব্যাটারির জন্য একটা খাপ রয়েছে। সো এখানে আমরা ব্যাটারিটা লাগিয়ে দেব। সো এইভাবে আমরা ব্যাটারিটা লাগাবো। তো ফ্রেন্ডস, এটা হয়ে গেছে। সো নেক্সট আমরা স্পঞ্জটা লাগিয়ে দেবো এখানে। সো ফ্রেন্ডস, এটা লাগানো হয়ে গেছে। এরপর দেখো যে এই ক্লিপটা রয়েছে, এই ক্লিপটা আমরা এখানে লাগাবো। এখানে দেখো মিকের এখানে একটা জায়গা রয়েছে। সো এখানে জাস্ট এটাকে প্লেস করবে, প্লেস করে হালকা প্রেস করলে এটা সেট হয়ে গেছে। ওকে, সো এটা রেডি হয়ে গেছে। এবার আমরা এটা কিন্তু স্মার্টফোন দিয়ে টেস্ট করব। সো ফ্রেন্ডস, চলো তাহলে টেস্ট করা যায় একবার। সো ফ্রেন্ডস, এবার কিন্তু আমি বয়ার মাইক্রোফোনটা লাগিয়েই কথা বলছি। সো তোমরা যদি দেখো এর সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খুব দারুণ দিচ্ছে। সো ফ্রেন্ডস, তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো এবং এই আনবক্সিংটা কীরকম লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাও। সো ফ্রেন্ডস, আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা নিচের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নাও। সো ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টিল দেন, টেক কেয়ার অ্যান্ড গুড বাই।